আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার অলটেক টিপ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। যারা নতুন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, এবং যারা পুরাতন তাদেরকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি এখন যে কাজটি আপনাদেরকে করে দেখাবো সেটি হলো একটি 4 ভোল্টের সোলার ল্যাম্পে ইউএসবি কেবলের মাধ্যমে আমরা কীভাবে চালাবো সেই লাইনটি করে আমি আপনাদেরকে দেখাবো। তারপরে খেয়াল করে দেখুন যে আমি নিয়েছি যে এই যে একটি 4 ভোল্টের সোলার ল্যাম্প, ছোট সোলার ল্যাম্প। তারপরে আমি একটি নিয়েছি ইউএসবি কেবল, পুরাতন ইউএসবি কেবল, যেটি আমি অলরেডি এই কেবলের লাইনটি মাত্র কেটে নিয়েছি। তো আমি এখন লাইন করে দেখাবো। তো সোলার ল্যাম্পটি আমি একপাশে রেখে, তো এখন যে আপনারা যে কেবলটি দেখতে পাচ্ছেন এই কেবলের মেন যে লাইনটি আছে এই লাইনটি আমি কেটে নিয়েছি। তো এই যে ইনসুলেশনটি দেখতে পাচ্ছেন এই ইনসুলেশনটা আমি খুলে নেব। খুলে নিলে হয়তো আপনারা খেয়াল করতে পারবেন যে এখানে পজিটিভ নেগেটিভ লাইন রয়েছে। তো আমি লাইনটির মধ্যে লাইনটি কানেকশন করে দেখাবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমি তারটি খুলে নিয়েছি। ইনসুলেশন যেটি ছিল আমি ইনসুলেশনটি খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দুটি রয়েছে সাদা তার, এবং একটি লাল এবং একটি কালো। তো এই দুটি লাইন মূলত আমার প্রয়োজন নেই। যে এই লালটি যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পজিটিভ, এবং এটি হচ্ছে নেগেটিভ লাইন। এই কালোটি নেগেটিভ লাইন, এটা হচ্ছে পজিটিভ লাইন। ঠিক আছে, তো আমার প্রয়োজন যেহেতু নেই, তো আমি এই দুটি লাইন কেটে দেবো। কেটে দিয়ে তারপর আমি ওই লাইনটি কাজ করে নেব। তো ভিউয়ার্স আমি ওই লাইনটি দুটি সাদা তার কেটে দিয়ে আমি নেগেটিভ এবং পজিটিভ রেখে দিয়েছি। তা এখন আমার মূলত কাজ হচ্ছে যে লাইটটি দেখতে পাচ্ছেন এই লাইটটি আমি কভারটি খুলে নেব। খুলে নিয়ে এই কাজ আমি করে নেবো আস্তে আস্তে। এই যে দেখতে পাচ্ছেন যে আমার লাইট দেখতে পাচ্ছেন, এই যে এখানে রয়েছে পজিটিভ লাইন। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে পজিটিভ লাইন এবং নেগেটিভ লাইন রয়েছে। এখানে আপনারা খেয়াল করে দেখেন যে এই যে পজিটিভ লাইনটি রয়েছে এবং এই যে নেগেটিভ লাইনটি রয়েছে। তো আমি এখানে মূলত কাজ করে দেবো। তারপরে এই যে লাইনটি দেখতেছেন তার ভিতর দিয়ে আমি এই কেবলটি ইন করে দেবো। ইন করার পরে তারপর এই যে তারটি দেখতে পাচ্ছেন, এরপরে এখানে এই যে পিছন সাইড দিয়ে ব্যাক সাইড দিয়ে আমি লাইনটি ইন করে দেবো। ইন করে দেওয়ার পরে আমি এখান দিয়ে তারটি জ্বালাই করে দেবো পজিটিভ নেগেটিভের মধ্যে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার যে এই যে লাল তারটি পজিটিভ এবং এটি নেগেটিভ। ঠিক আছে, তো এখন আমি কাজ করে নিচ্ছি। পজিটিভের জায়গায় পজিটিভ ইন করে দিচ্ছি, জ্বালা করে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমি এই যে পজিটিভের জায়গায় পজিটিভের যে লাইনটি লাল তারটি আমি পজিটিভে দিয়ে দিয়েছি, এবং যে যে নেগেটিভটি দেখতে পাচ্ছেন নেগেটিভ চিহ্নটি আমি এখানে নেগেটিভটি লাইন ইন করে দিয়েছি। তো এখানে আমার মূলত কাজ হলো যে আমি এখানে এখন এটি কভার করে নেওয়ার পরে তারপর আমি কভারটি লাগিয়ে দেবো। ইন করে দেবো, লাইটটি ইন করার পরে আমি কভারটি লাগিয়ে দেবো। তো এখন আমি ট্রাই করে দেখবো যে আমার লাইটটি জ্বলে কিনা। ঠিক আছে, তো আপনারা মূলত দেখতে পাচ্ছেন যে আমার এটি হচ্ছে এই যে এটি হচ্ছে আমার মোবাইল চার্জার। এটি একটি মোবাইল চার্জার। তো মোবাইল চার্জারে আমি লাইন এখানে দেওয়ার পর আমি এখন এই ইলেকট্রিক লাইনে লাগিয়ে দেবো যে আমার লাইটটি জ্বলে কিনা। ঠিক আছে, তো এটা তারপর আমি দেখাবো যে আরেকটি লাইন থেকে লাইনটি কীভাবে কাজ করে যাতে সহজে কাজ করতে পারবেন। তো আমি এখন মূলত ইলেকট্রিক লাইনে আমি লাইনটি দিচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, এই যে জ্বলনা আপনারা দেখতে পাচ্ছেন যে লাইটটি জ্বলে গেছে, খুব সুন্দরভাবে লাইটটি জ্বলতেছে। তো এটা মূলত এই যে খুব সুন্দরভাবে আপনাদের সোলার লাইনটি যেটি এটি একটি ইলেকট্রিক লাইনের মধ্যে আমি দিচ্ছি, ডাইরেক্ট লাইনের মধ্যে। তো এটি খুব সহজেই জ্বলতেছে। ঠিক আছে, তো এটাই মূলত ভিউয়ার্স কাজ। তারপরে আর কি কাজ রয়েছে যে আমি দেখাবো যে ল্যাপটপ থেকে আপনারা এই লাইনটি নিতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমি লাইটটি ল্যাপটপের মাধ্যমে জ্বালিয়ে নিয়েছি। ল্যাপটপের মধ্যে যে আপনারা এই লাইনটি দেখতে পাচ্ছেন আমি কেবলের মধ্যে লাইনটি দিয়েছি। এবং এই যে ইউএসবি লাইনটি দেখতে পাচ্ছেন যে কেবলের মধ্যে দেওয়া আছে, খুব সুন্দরভাবে লাগানো আছে। তো অন্ধকার রাতে কারেন্ট না থাকলেও আপনারা ল্যাপটপের মাধ্যমে এই লাইটটি আপনারা খুব সহজেই জ্বালাতে পারবেন। তো এটাই খুব সুন্দর একটি লাইন। আপনারা নিজেরাও ঘরে বসে করতে পারবেন। ঘরে যখন কারেন্ট থাকবে না তখন এই ইউএসবি কেবলের মাধ্যমে এই 4 ভোল্টের যে লাইটটি আছে এই লাইটটি আপনারা খুব সুন্দরভাবে রুমের মধ্যে অন্ধকার রাতে জ্বালাতে পারবেন।
তো এটাই মূলত ভিউয়ার্স। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন লাগলো, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন সবার প্রথমে আমার ভিডিওটি পেতে পারেন এবং আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপর দিতে পারি। তো এটাই ভিউয়ার্স, আর কিছু নেই। তো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।